আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম এসপিটেড পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা বুঝতে পারছেন নতুন একটা পিসি বিল্ড করলাম। এইটা আমার প্রিয় নজরুল ভাই মধ্যবাড্ডা থেকে এসে আমাদের সাথে কথা বলে পিসিটা বিল্ড করলেন। চলুন দেখে নিই আমার নজরুল ভাই এই পিসিতে কি কি ডিভাইস দিয়ে পিসিটা বিল্ড করলেন। প্রথমে আমি প্রসেসর হিসেবে বলতে চাই, আমার ভাই প্রসেসর হিসেবে নিয়েছেন ইন্টেলের i5 13 জেন 13400 মডেলের একটা প্রসেসর। এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। আপনারা যারা ইন্টেল লাভার তাদের জন্য মনে করি এই প্রসেসরটা বেস্ট প্রসেসর হবে। এখানে মাদারবোর্ড হিসেবে আমার ভাই পছন্দ করেছেন গিগাবাইটের B760 DS3H মডেলের একটি মাদারবোর্ড। এটা কিন্তু DDR5 এর মাদারবোর্ড এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড, 4 RAM স্লটের একটি মাদারবোর্ড। আপনারা দেখছেন পিসিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে 4টা RAM স্লট আছে, আপনারা ইচ্ছা করলে 128 GB পর্যন্ত RAM ইউজ করতে পারবেন। আর আপনাদের মাদারবোর্ডের ক্ষেত্রে আমি বারবার বলে থাকি, আপনারা যেখান থেকেই পিসি বিল্ড করেন না কেন মাদারবোর্ড আর পাওয়ার সাপ্লাইটা অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ মাদারবোর্ডটা প্রত্যেকটা ডিভাইসের সাথে মাদারবোর্ড কিন্তু কানেকশন থাকে। অর্থাৎ মাদারবোর্ডটা যদি এলোমেলো হয় তাহলে অন্যান্য পারফরমেন্সটা আপনারা পাবেন না। আর এটা কিন্তু একটা অফিসিয়াল অরিজিনাল একটি মাদারবোর্ড। এখানে স্টোরেজ হিসেবে আমার ভাই যেহেতু পিসিটা বিল্ড হয়েছে লেক্সারের জেন 4 এর 512 GB একটা NVMe নিয়েছে। এটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটি M.2 NVMe। এখানে র্যাম হিসেবে আমার ভাই নিয়েছেন কিংস্টনের DDR5 16 GB একটি র্যাম, এবং এটা কিন্তু 8 GB একটি র্যাম, হিটসিনালার র্যাম এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি র্যাম। এখানে আমার ভাই ক্যাসিং হিসেবে নিয়েছেন ডিপকুলেট CC360 মডেলের একটা ক্যাসিং। আসলে আমার ভাইকে বলতে দ্বিধা নেই, খুব রুচিশীল ব্যক্তি। এই ধরনের ক্যাসিংটা কিন্তু পিসি খুব কম লোকে বিল্ড করে। আমি আসলে ব্যক্তিগতভাবে আমি এই ধরনের ক্যাসিং পছন্দ করি। আর এই ক্যাসিংটা কিন্তু দেখার মতন একটা ক্যাসিং। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে। পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড ইউজ করে অনায়াসে গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার ভাই কিন্তু পাওয়ার সাপ্লাইটা নিচে দেখেন আমাদের অনেকের প্রিয় কোশিয়ারের CB685 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এখানে কিন্তু 6 GB 8 GB 12 GB গ্রাফিক্স কার্ড অনায়াসে এই পাওয়ার সাপ্লাই ইউজ করতেই পারবেন। আর আমি পাওয়ার সাপ্লাই কিন্তু বারবার আপনাদেরকে বলে থাকি যে যেখান থেকে পিসি বিল্ড করেন না কেন পাওয়ার সাপ্লাইটা অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ পিসির টোটাল ইলেকট্রিসিটি পাওয়ার সাপ্লাই থেকে সাপ্লাই দিয়ে থাকে। অর্থাৎ পাওয়ার সাপ্লাইটা যদি এলোমেলো হয়, আপনি পিসি যত দামি পিসি নেন না কেন, প্রসেসর মাদারবোর্ড যত দামি নেন না কেন, অনেক সময় এই পাওয়ার সাপ্লাইয়ের কারণে কিন্তু মাদারবোর্ড প্রসেসর নষ্ট হয়। এটা আমরা অনেকেই অবগত না। অর্থাৎ আপনারা যেখান থেকে পিসি বিল্ড করবেন দেখে শুনে পিসি বিল্ড করবেন। শুধু এসপিটেড থেকে পিসি বিল্ড করতে হবে এমন কোনো কথা নয়। বাংলাদেশে যেখান থেকে পিসি বিল্ড করেন ভালো কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পিসি বিল্ড করবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আপনাদের পারফরমেন্সটা বেটার পাবেন। আর আমার ভাই পাশেই আছেন, আমি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় নজরুল ভাই, কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ। আমার ভাই যে পিসিটা বিল্ড করলেন এটা i5 13 জেন 760 মাদারবোর্ড এবং জেন 4 এর অর্থাৎ আপডেটের খুব ভালো একটা পিসি। আসলে এই পিসিটা কেন বিল্ড করলেন এবং কার জন্য কি করতে চান এই পিসি বিল্ড করে? পিসিটা মূলত নেওয়া হয়েছে আমার ভাগিনার জন্য। ভাগিনা ওই এই 3D কাজ শিখবে, এদের মধ্যে নেওয়া হয়েছে। আসলে ভাই আপনি আসছেন আমাদের সাথে কথা বলছেন, পিসিটা তো অন্য জায়গাতেও নিতে পারতেন। আমাদের খুশি করার জন্য বলার দরকার নেই, পিসিটা আমাদের কাছে নিলেন কেন? খুশি করার জন্য না, পিসিটা আপনাদের সাথে কথা বলার পরে আপনাদের আচরণ কথাবার্তা এবং কাস্টমার ডিলিংসটা খুব ভালো লেগেছে আমার। আর বলতে দ্বিধা নেই, আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় ভিডিও করতে পারি না ব্যস্ততা থাকার কারণে। এখানে কিন্তু ভাইয়ের সামনে অনেকগুলো পিসি বিল্ড হয়েছে আমাদের, কিন্তু এখন একটু ফ্রি হয়েছি বলে পিসি আমরা ভিডিও করতে সুযোগ পেয়েছি। আপনারা যারা পিসি বিল্ড করতে চান আমাদের কাছ থেকে, ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনারা যারা পিসি বিল্ড করতে চান আমাদের কাছ থেকে, তাদেরকে আমি ইনভাইট করি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে পিসি বিল্ড করতে পারবেন। অথবা যারা আসতে পারবেন না ঢাকার বাইরে, তাদের আমি রিকোয়েস্ট করবো আমাদের বিষয়ে খোঁজ খবর নেন, খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় ইনশাল্লাহ পিসি রেডি করে আপনারা যে ডিমান্ড অনুপাতে যে পিসি বিল্ড করতে চান আমাদের কাছ থেকে, সেই অনুপাতে আপনাদের ডিমান্ড অনুপাতে পিসি বিল্ড করে আমরা পাঠিয়ে দেবো। আর আপনাদের অবগতির জন্য বলতে চাই, এসপিটেড দীর্ঘদিন বিশ্বস্ততার সহিত পিসি বিল্ড করে থাকে। আর আমাদের কিন্তু যারা অনলাইন পিসি বিল্ড করেন প্রতারিত হয়েছেন তাদেরকে আবার ইনশোর করতে চাই, আমাদের কাছে পিসি বিল্ড করলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই এই পিসিতে আমি আবার নজরুল ভাইয়ের কাছে যাই, এই পিসিটা আপনি আমাদের কাছে কত দিয়ে নিছেন ভাই, একটু কাইন্ডলি বললে। এটা 66,100। 66,100 টাকায় i5 13 যে 760, কিন্তু এটা DDR5 এর মাদারবোর্ড, DDR5 16 GB র্যাম এবং জেন 4 এর 512 একটা NVMe, এই ডিপকুলের CC360 650 পাওয়ার সাপ্লাই দিয়ে আমার ভাই
৬৬,১০০ দিয়ে পিসি বিল্ড করছেন। আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এই পিসিটা আমাদের কাছে নিতে চান, আমাদের অনলাইনে নম্বর দেখে বা আমাদের স্ক্রিনে যে নম্বরটা আছে ওই নম্বরটা দেখে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।